फ्रेंड्स वेलकम माई न्यू भिडियो प्रश्न डाय चैनले आज के भिडियो तुम्हारे सब থেকে বেস্ট একটা মডেল দেখাবো ওয়ালপুলের সিঙ্গেল ডোর রেফ্রিজারেটর যেটার সম্বন্ধে ফিচার সম্বন্ধে বলবো এবং ভেতরের জায়গার সম্বন্ধে দেখাবো এবং কালার মডেলও দেখাবো এবং ওটার কি প্রাইস আসবে তো সেটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করবো। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমরা একটা ওয়ালপুলের ফ্রিজ দেখাবো যেটা মোস্ট সবথেকে লুকিংস গর্জিয়াস এবং স্টাইলিশ লুকস এবং ভেতরের স্পেসও অনেকটা বেশি। এছাড়াও তোমরা পেয়ে যাচ্ছ এবং সব থেকে কম দামের ভালো ফ্রিজ। এবং এই মডেলটা যেটা বলবো সেটা হচ্ছে এই মডেলটা আছে, এটা লিটার ক্যাপাসিটি 192 লিটার ক্যাপাসিটি দিয়ে আসে এবং এটা হচ্ছে মডেল নাম্বার বলছি যেটা হচ্ছে 215 IM Pro রয় 5S INV ওয়াইন ফরেস্ট জেড। আবার বলছি মডেল নাম্বার 215 IM Pro রয় INV 5S ওয়াইন ফরেস্ট জেড। আর এটা একদম 5 স্টার রেটিং দিয়ে আসছে এবং এটা ফিচার যেটা বলছে এটা পাচ্ছ হচ্ছে ইন্টেলসেন্স ইনভার্টার টেকনোলজি যেটা ইলেকট্রিসিটি কম কারেন্ট কম খাবে এবং এটা 95 ভোল্ট থেকে স্টার্ট হয় যেটা 25 বছরের আপনার রিলায়েবিলিটি ভিডিও টেস্টেড আছে। এছাড়াও আসছে এটা অটো কানেক্ট হোম ইনভার্টার টেকনোলজি দিয়ে। এছাড়াও এটা যে কম্প্রেসারটা আছে এটা মেন যে কম্প্রেসার কুলিং মেশিন সেটার উপর 10 বছর ওয়ারেন্টি আছে কোম্পানি। এছাড়াও যে লুকসটা হচ্ছে হ্যান্ডেলটা খুবই লুকসটা সুন্দর হ্যান্ডেলটা। আর এই যে ভেতরে যে স্পেসটা বলি ভেতরে যে স্পেসটা পাচ্ছ এই যে ভেতরের স্পেস অনেকটা জায়গা আছে ভেতরে। এটা হচ্ছে ডিপ ফ্রিজ, এটা ফার্স্ট ক্লাস আইস মেকিং, এটা কুলিং কন্ট্রোল আছে এখানে টেম্পারেচার এবং ডিফ্রস্ট করার জন্য। এছাড়া এলইডি লাইট পাচ্ছেন এবং এখানে পাচ্ছেন মিল্ক জোন যেটা চিলার ট্রে বলা হয়। বেসিক্যালি এখানে চাইলে কাটা মাছ মাংসও রাখতে পারেন এখানে। এছাড়াও পাচ্ছেন যে সেলফগুলো আছে, একটা দুটো সেলফ পাচ্ছেন এখানে এবং এটাকে আপ ডাউন করা যায়। এছাড়াও ভিটেল বক্স আসছে যেটা ময়েশ্চার কন্ট্রোল দিয়ে আসছে ভিটেবল বক্স এবং এটা ডোরের যে স্পেস মেডিসিন জোন আছে, জলের বোতল রাখতে পারবেন। এছাড়াও এটা আসছে স্ট্যান্ড কাম ড্রয়ার দিয়ে, এটা এর মধ্যে সিল করা আছে আমি দেখাতে পারছি না, এটা স্ট্যান্ড কাম ড্রয়ার দিয়ে আছে জাস্ট লাইক এই টাইপের পাবেন আপনি। এখানে স্ট্যান্ডেরও কাজ করে। এছাড়াও এখানে আপনি যেটা ঠান্ডার প্রয়োজন হয় না যেমন আলু পেঁয়াজ ঠান্ডার দরকার হয় না তো আপনি এখানে স্টোরেজ করতে পারেন। এবং যে কালারটা খুবই সুন্দর কালার এসডি কালার দিয়ে আসছে, কালারটা এবং প্রিন্টিংটা খুবই সুন্দর এবং এটা ভ্যারিয়েশন আসে আপনার দুটো কালার, একটা ওয়াইন কালার আর একটা ব্লু কালার, এই দুটো কালার ভ্যারিয়েশন আছে। তো সব থেকে ওয়ান অফ দ্য মোস্ট পপুলার ফ্রিজার সিঙ্গেল ডোরের মধ্যে একটা হচ্ছে একটা মডেল। থ্যাংক ইউ। প্রাইস নিয়ে বলি এটার এমআরপি আছে 23,600 টাকা এমআরপি আছে। এটার অফার প্রাইসে পাবে 20,700 টাকা। তো এরপরে যখন কেউ ফাইনাল করবে অবশ্যই নেগোসিয়েশন হবে, তো অবশ্যই দাম কমে মোটামুটি অ্যাভারেজ 19,000 টাকা 18,500 এরকম রেঞ্জের মধ্যে চলে আসবে এই মডেলটা। এবং প্রাইসটা সম্পূর্ণ দিনের পর এবং সময়ের পর ডিপেন্ড করছে, প্রাইসটা আপ ডাউন হতে পারে। তো থ্যাংক ইউ, যাদের ভালো লাগছে অবশ্যই চ্যানেলটাকে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও।